আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি হবে খুবই ছোট একটি ভিডিও এবং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো সামনে দেখতে পাচ্ছেন যে নোভা ব্লেন্ডার, এই ব্লেন্ডারটি কিন্তু দেখতে নতুন এবং নতুনই, এর বয়স কিন্তু 2 থেকে 3 মাস হয়েছে। তো এটা মূলত সমস্যা হচ্ছিল যে লাইন দিচ্ছিল কিন্তু চলছিল না। লাইন কোনো এক কথায় কোনো লাইন পাচ্ছে না। ইন্ডিকেটরটি জ্বলছে কিন্তু যখন রেগুলেটর মোড়ায় তখন আর লাইন চলে না, এক কথায় রোটারটি ঘুরছে না। তো এটা নিয়ে আসার কারণে আমি তখনই বুঝতেছিলাম এখানে যে ওভারলোড থাকে, ওভারলোডের সমস্যা। তো এই ওভারলোডগুলো চেঞ্জ করে দিবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ওভারলোড পাচ্ছেন না বলে বিদায় সেই ক্ষেত্রে শর্ট করে দেন। তো এটা শর্ট করার থেকে এই যে আমার হাতে দেখতেছেন ওভারলোড, এই ওভারলোডটি আপনারা মার্কেট থেকে 80 টাকা দিয়ে কিনতে পারবেন। বিভিন্ন স্থানে ভেদে আপনার দাম হয়ে থাকে, আমাদের এখানে 80 টাকা করে নেয়। তো এই ওভারলোডটা কীভাবে লাগাতে হয় সেটা আমি দেখাবো। তো এই ওভারলোডটি লাগানোর জন্য এখানে একটি নাট দিয়ে আছে, ওভারলোডের উপরে পিএসের সাথে এটা খাটবে। তো এখানে নাটটি বা ওয়াশারটি দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে পেছন থেকে এটা টাইট দিলে কিন্তু এটা হয়ে যাবে। এখানে নোজ প্লাস ঢোকার মতন কোনো পরিস্থিতি নেই, এজন্য এখানে আঙুল দিয়ে ঠেসে ওখানে ঘাট আছে, ঘাটের মধ্যে ঢুকে দিয়ে এটা আমি মোড়াচ্ছি, মোড়ালে কিন্তু আমাদের এটা টাইট হয়ে যাবে। এটা টাইট হয়ে যাওয়ার পরে কিন্তু একদম সিম্পলি, একদমই সহজ কাজ। এখানে 2টা তার আছে, ওভারলোড থেকে যেভাবে আমি 2টি তার খুলেছি সেভাবে সেম লাগিয়ে দেবো। এবং আপনারা যখনই খুলবেন ওভারলোডে 2 পাশে 2টি তার থাকে, সেই 2টি তার খুলে 2টি তার লাগাই দেবেন। এখানে কোনো জটিল কোনো কাজ নাই, এটা আপনারা বাড়ি বসেই করতে পারবেন। যেগুলো জটিল সেগুলো আমি ভালোভাবে বুঝাই দেই। এখানে কোনো জটিল বা কোনো কঠিন কাজ না। এটা জাস্ট খুলবেন, খুলে জাস্ট ওভারলোডটি 2 পাশে 2টা লাগাই দেবেন। এটা ওভারলোডটি লাগালে এই ব্লেন্ডারটি সেফতে থাকে। অনেক ক্ষেত্রে দেখা গেলো বেশি চাপ পড়ে, সেক্ষেত্রে এই ওভারলোডটি এই যে মাথায় একটি লাল হয়ে দেখতে পাচ্ছেন ওইটা উঁচু হয়ে যায়, সেক্ষেত্রে উঁচু হয়ে গেলে আবার চাপ দিয়ে বসাই দিলে কিন্তু আবার চলবে। দেখা গেল বেশি একলাপ যদি এটা উঠে যায় সেই ক্ষেত্রে এটা চেঞ্জ করতে হবে, বা লাইন পাচ্ছে না, লাইন দিলেও পাচ্ছে না। তো এটা চেঞ্জ করার পরে দেখেন এই যে আমি চালাচ্ছি, এটা চলছে ব্লেন্ডারটি। ঠিক আছে, এটা মূলত ওভারলোডের সমস্যার কারণে এই সমস্যাটি দেখা দেয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং নেক্সট ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।